তো হাই বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। তো চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি কুলটি। তো কুলটিতে তোমরা জানো একটা সেট নতুন হয়েছে, তা হচ্ছে ভয়ঙ্কর খিলাড়ি, যেটা সুরবানি মাইকের হাত ধরে। তো সেটাই আজকে চেকিং আছে। তো আমার ওই পেছনে দেখতে পাচ্ছ, তো ওখানেই চেকিংটা হচ্ছে, ওই যে সেটটা। তো তোমাদেরকে দেখাচ্ছি চেকিংটা কেমন হচ্ছে, সেটিং কেমন হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে চেকিংটা কেমন হয়। তো আওয়াজ শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আমাকে চরণে ঠাই বাংলা বক্স জগতের দুই যোদ্ধা সুরবানি মাইকের মালিক শ্রদ্ধেয় সুমন ও ইমনদাকে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি ভয়ঙ্কর খিলাড়ি, তাদেরই যোগ্য শিষ্য হিসাবে আজ এমন এক সাউন্ড নিয়ে এসেছি যা দেখবে গোটা বিশ্ব। শুরুতে আমরা কিছু নরমাল গানের মাধ্যমে শুরু করছি। সাউন্ড কোয়ালিটি একদম স্বচ্ছ ও নিখুঁত। আমরা টোন এবং মিড একসাথে নিখুঁত ভাবে পরীক্ষা করে নিচ্ছি, যাতে আপনাদের মন তৃপ্তি পায়। আমাদের এই ডিজিটাল সাউন্ড আশা করি আপনাদের সবার মন জয় করবে।
প্রতিবাদ আর নর্মাল নয়, এবার শুরু হবে বাংলা বক্সের আসল তাণ্ডব, ফাইনাল সাউন্ড টেস্টিং। সাউন্ড আসবে ঝড়ের গতিতে, সঙ্গে থাকবে সেই মারাত্মক লেভেলের বেস। যাদের হৃদযন্ত্র দুর্বল তারা সামনে থেকে সরে দাঁড়ান, কারণ এখানে ভয়ঙ্কর খিলাড়ি যখন গর্জে ওঠে তখন চারপাশ শেষ হয়ে যায়। আমি কুলটি সাততলা, পূর্ব বর্ধমানের সেই ভয়ঙ্কর খিলাড়ি। আমার বক্সের বেস যখন মাটিতে পড়বে, সাউন্ডের দুনিয়া আমাকে মনে রাখতে বাধ্য করবে। তৈরি তো সবাই? চলো শুরু করা যাক আজকের ফাইনাল ডিজিটাল সাউন্ড টেস্টিং। Liar.